ক্যামেরা ওপেন করলেই দেখুন কি আসে। ব্যাক ক্যামেরা আসে বাট ফ্রন্ট ক্যামেরাটি আসে না। আর স্পিকার প্রবলেম রয়েছে। তো এই সমস্যাটি খুবই কমন একটি সমস্যা। আর আকিব ভাই এই ফোনটি পাঠিয়েছেন ঢাকা উত্তরা থেকে। আর ঢাকা উত্তরা থেকে টাঙ্গাইলে এই ফোনটি পাঠানোর মানে হচ্ছে অবশ্যই স্পেশাল কিছু পাওয়ার জন্যই কিন্তু পাঠিয়েছেন। আর উনি আমার সাথে সর্বপ্রথম মেসেজ করেন ২০২৩ সালের অক্টোবর, ২২শে অক্টোবর। উনি আমার সাথে বেশ কয়েকবারই যোগাযোগ করেন বাট এই ফোনটি কিন্তু উনি ঢাকাতে দেখাতে পারতেন বাট উনি কিন্তু দেখাননি। দেখুন ছোট্ট একটি চিরকুটে উনি কিন্তু বিস্তারিত লিখেছেন ওনার ফোনটি কিভাবে প্রবলেম হয়েছে, ফ্রন্ট ক্যামেরা প্রবলেম, ইয়ারবাডস কানেক্ট পায় না এবং কি একটি সিমের প্রবলেম রয়েছে। আর এই ফোনটি ওনাকে অনেকেই বলেছেন মোতালেব প্লাজাতে দেখাতে, কিন্তু উনি মোতালেব প্লাজাতে না দেখিয়ে আমার কাছে পাঠিয়েছেন। আর এই জায়গাটা কিন্তু অনেক বড় একটি জায়গা। আমি মনে করি যে আমার কাছে যারা ফোন পাঠান একেবারে ঢাকাতে তাদের হাতের নাগালে ভালো মার্কেট, ভালো শপ রয়েছে যারা এই ফোনগুলো রিপেয়ার করেন। এরপরেও আমার কাছে পাঠান। তো আমি আসলে কিভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো? আসলে এটায় ভাষা নেই। তো আলহামদুলিল্লাহ যে প্রচুর পরিমাণে ফোন আমার সারা বাংলাদেশ থেকে আসে, সেই সাথে ঢাকা থেকে অনেকে ফোনগুলো পাঠান। আমি চেষ্টা করি সর্বাত্মক চেষ্টা করি সুন্দরভাবে রিপেয়ার করে তাদের হাতে ফোনগুলো পৌঁছে দেওয়ার এবং কি তাদের সর্বাত্মক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তো কিছু ফোন আছে যেগুলো আ ঢাকা থেকে অনেকে পাঠিয়েছেন যাদের ফোনগুলো অন্য জায়গায় দেখিয়েছিলেন হয়নি। এ ধরনের ফোনগুলো নিয়ে কাজ করছি। আ বেশ কিছু ফোন কমপ্লিট হয়েছে সেগুলো পাঠিয়ে দিয়েছি। আর কিছু ফোন কমপ্লিট হয়নি সেগুলোও রিটার্ন করে দিতে হবে। তো সব মিলিয়ে আসলে এই ফোনগুলো রিপেয়ার করা বা ফোন রিপেয়ারের কাজ কিন্তু আমরা অনেকেই করি। আমাদের সারা বাংলাদেশে কিন্তু অনেক দক্ষ টেকনিশিয়ান ভাইরা রয়েছেন যারা কাজ করছেন। আপনি উম আপনার যখন ফোনের প্রবলেমটি হবে তখন অবশ্যই একজন ভালো দক্ষ যে বিষয়ে কাজ করে তার কাছে সেই প্রবলেমটি নিয়ে গেলে অবশ্যই সে সুন্দরভাবে সেই সলিউশনটি করে দিতে পারবে। তো আমরাও অনেক সময় দেখা যায় সঠিক জায়গায় না যাওয়ার কারণে কিন্তু সার্ভিসগুলো পাই না। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমরা যারা কাজ করি দেখা যায় যে আমাদেরও কিছু দায়বদ্ধতা থাকে যে কাজটি আমরা পারি না বা করতে চাই না, করি না, সেই কাজগুলোকে এড়িয়ে যাওয়া এবং কি সেই কাজগুলো যারা করে তাদের কাছে তাদের লোকেশন দিয়ে দেওয়া। এটা আমার মনে হয় ভালো। তো যা হোক আমি এই ফোনটির প্রসেসর রিবোলিং এর জন্য আমি কাজ করব। আপনারা জানেন যে এগুলো কমন ইস্যু যে প্রসেসর রিবোলিং করলে হয়। তো আমি একটু হিট প্রুফ টেপ লাগিয়ে নিলাম। কারণ দেখুন প্রত্যেকটি কাজই কিন্তু সুন্দর করার চেষ্টা করা উচিত। আমি মনে করি যে আমি আ অনেক আগে যেভাবে কাজ করতাম তার থেকে আরও নতুন কৌশল বা আরও সুন্দরভাবে কিভাবে কাজ করা যায় সেগুলো কিন্তু আমি চেষ্টা করে থাকি। কারণ নিজেকে ইমপ্রুভ করতে হয়, প্রতিনিয়তই ইমপ্রুভ করতে হয়। আর একজন মানুষ কিন্তু সবকিছু একেবারে শিখে আসে না। ডে বাই ডে তাকে বিভিন্ন নিজের হ্যান্ড স্কিল থেকে শুরু করে সবকিছু ইমপ্রুভ করতে হয়। কেউ যদি জানার আগ্রহ রাখে এবং কি চেষ্টা করে তাহলে অবশ্যই সে সামনে সফলতার সাথে এগিয়ে যাবে। তো যা হোক আমার এই প্রসেসর রিবোলিং এর কাজে সবচেয়ে ইম্পোর্টেন্ট আমি বলে থাকি যে প্রসেসর রিমুভ করা। দেখুন প্রসেসরটি এক ঝটকায় আমি রিমুভ করে নিলাম। প্রসেসর রিমুভ করার সময় কিন্তু আমাদের প্রসেসরগুলো অনেক সময় ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো এই বিষয়গুলো এর আগেও বলেছি যে একটি প্রসেসর কিন্তু ড্যামেজ হয়ে গেলে সেটি কিন্তু সেই ফোনটি একেবারে ডেড মোডে চলে যায়। যদিও এখন নতুন প্রসেসর বাজারে পাওয়া যায় সেগুলো রিপ্লেস করে ফোনটি আবার সচল করা যায়। বাট অনেকের কিন্তু ডকুমেন্ট হারিয়ে যায়। কারণ এই ফোনগুলোতে এমন কিছু ডকুমেন্ট থাকে যেগুলো তার খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে আমার সাথে ঢাকা থেকে এক ভাই যোগাযোগ করেছেন যে উনার ফোনের প্রসেসরটি বা ফোনটি ড্যামেজ হয়ে যায়। ঢাকাতে হয়তো কোথাও দেখিয়েছেন। কিন্তু ফোনের ভিতরের ডকুমেন্টগুলো অনেক ইম্পোর্টেন্ট উনার কাছে। তো অনেকগুলো লাইন নাকি ড্যামেজ হয়েছে এরকম চেষ্টাও করেছে। তো সেই ফোনটি নিয়ে আমার সাথে বেশ যোগাযোগ করেছে কয়েকবার। উনি আ পাঠিয়ে দিলে হয়তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আসলে দেখুন একটি আ ফোনের ভিতরে যে ডকুমেন্ট থাকে হয়তো অনেক সময় আননেসেসারি অনেক কিছুই থাকে যেগুলো প্রয়োজন হয় না। ডিলিট হয়ে গেলে সমস্যা নেই, অনেকের ব্যাকআপ দেওয়া থাকে। বাট কিছু আ লোক রয়েছে যারা আসলে ব্যাকআপ করেনি এবং অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছুই থাকে যেগুলো হারিয়ে গেলে পরে আর পাওয়া যায় না। তো এই বিষয়গুলো খেয়াল করে ১ম এ আপনি যখন একটি ফোন রিপেয়ার করতে দিবেন তখন যদি আপনার মনে হয় যে ডেড রিস্ক আছে বা ফোনটি খারাপ হয়ে যেতে পারে তাহলে আপনি ইম্পোর্টেন্ট ডকুমেন্টগুলো আলাদা করে রেখে নিতে পারেন
এগুলো হচ্ছে কমন বিষয়। আর আমরা সাধারণত এই ফোনগুলোর ক্ষেত্রে যারা প্রসেসর রিবোলিংয়ের কাজ করি, বিশেষ করে কমন কিছু ফোন রয়েছে যেগুলোতে ডেট রিস্ক থাকে না। তো সেই ফোনগুলোর ক্ষেত্রে অবশ্য এগুলোর ডকুমেন্ট সেভ থাকে। আপনার ফোনটি যেভাবে ছিল ঠিক সেভাবেই কিন্তু অন হয়। যেমন এই যে আজকের এই ফোনটি পোকো X3 সিপিইউ রিবোলিংয়ের কাজ করছি। তো এই সিপিইউ বা প্রসেসর রিবোলিংয়ের কাজ কিন্তু সারা বাংলাদেশে এখন অনেকেই করছেন এবং অনেকে খুব ভালোভাবে করছেন। আমি বলতে পারি যে এখন এই কাজটির উপরে সর্বাত্মক গুরুত্ব দিচ্ছেন যারা টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, অনেকে মনে করছেন। আর এটা সত্য যে বর্তমানে যে ফোনগুলো আসছে এগুলোতে প্রসেসর বা স্টোরেজ আইসি এগুলোতে প্রবলেম কিন্তু অনেক বেশি হচ্ছে। তো যেমন Oppo, Vivo, Realme কিছু ফোন রয়েছে যেগুলোতে স্টোরেজ আইসি আপনার লিমিট ক্রস হয়ে যাচ্ছে। 90% কনজিউম হয়ে কিন্তু ফোনগুলো ডেড হচ্ছে। বাট এই ফোনগুলোতেই আবার প্রসেসর প্রবলেমটি কম হচ্ছে। তো আর Xiaomi সহ OnePlus বিভিন্ন ফোন রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে প্রসেসর ইস্যু আসছে। তো প্রসেসর ইস্যু একসময় আসবে এই বিষয়টি আজ থেকে ৩ বছর আগে কিন্তু আমার ধারণা থেকে আমি বলেছিলাম যে 80% ফোনের কিন্তু প্রসেসর ইস্যু আসবে আগামীতে। তো এই কথার উপর ভিত্তি করে আমি আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে না, কথাটি আসলে যথাযথ ছিল। কারণ হচ্ছে যে এই কাজগুলো যখন অনেকেই করতেন না, এখন কিন্তু অনেকেই করছেন এবং কি প্রতিদিনই ৩ থেকে ৪টি ৫টি সিপিইউর কাজ অনেকে করছেন সহসাই। আর সেখানে দাঁড়িয়ে আমি যেহেতু শুধুমাত্র প্রসেসর নিয়ে কাজ করি, আপনারা যারা অনেকেই এই বিষয়গুলো জানেন যে প্রসেসর নিয়ে আমি কাজ করে থাকি অ্যান্ড্রয়েড ফোনের প্রসেসরগুলো। তো এই কাজগুলো প্রচুর পরিমাণে আমি সারাদিনই করে থাকি। সবসময় সব ভিডিও শেয়ার করাও হয় না। তো ঢাকা থেকে আকিব ভাইয়ের ফোনটি দেখুন এই যে অন হয়েছে। অন তো ছিল বাট এই ফোনটির ক্যামেরাটি আসে কিনা সেটি আমার দেখার বিষয়। ক্যামেরা, সাউন্ড এগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করা যায়। তো এই যে প্রবলেমগুলো এগুলো খুব সহজে কিন্তু ফিক্স করা যায় এবং কি ডেড রিস্ক ছাড়া বা ফোনটি আপনার কোনো ধরনের ড্যামেজ হবে না, সেই সাথে কোনো ডকুমেন্ট লস্ট হবে না। এরকম একটি নিশ্চয়তা দিয়ে আমি কিন্তু কাজগুলো করে থাকি। ইনশাআল্লাহ এই ফোনগুলো খুব সুন্দরভাবে এক চান্সে রিপেয়ার করা সম্ভব, রিপেয়ার হয়ে যায়। প্রচুর পরিমাণে ফোন আমি রিপেয়ার করেছি সারা বাংলাদেশ থেকে। আজকে এটি ঢাকা উত্তরা থেকে আমার কাছে পাঠিয়েছিলেন। দেখুন এই জায়গাটি কিন্তু গুরুত্বপূর্ণ যে ঢাকা উত্তরা থেকে টাঙ্গাইলে ফোন পাঠালেন। উনার কি ঢাকাতে শপ নেই? দেখুন ফ্রন্ট ক্যামেরা সহ সবকিছু এখন ঠিক রয়েছে। সবগুলো ক্যামেরার লেন্স অ্যাক্টিভ। তো আজকের এই কাজটিকে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো? অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।